সবসময় একটা জিনিস মনে রাখবেন, এই হর্নগুলো দুইটা হর্ন পাবেন, একটা হাই এবং একটা লো। এটা যেহেতু আফটার মার্কেট ক্লিপ না, এটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে, তাহলে এটার কোয়ালিটিটা নিঃসন্দেহে ভালো হবে, রাইট? সো আপনি আপনার বাইকের রেগুলার ব্যাটারির যে পাওয়ার, ওই পাওয়ার দিয়ে এটা চালাতে পারবেন। এটার জন্য অতিরিক্তভাবে আপনার কোনো রিলে ইউজ করার দরকার নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমরা কিন্তু আজকে আবার চলে আসছি মোটো ট্রাভেলারে। আর মোটো ট্রাভেলার মানে কিন্তু বাইকের প্রিমিয়াম অ্যাক্সেসরিজ সহ ভালো ভালো মানে হেলমেট পাওয়া যায়। কিন্তু আজকে কেন চলে আসছি সেটা একটু পরে আলোচনা করবো। দেখি ভিতরে যাই এবং তন্ময়ের সাথে কথা বলে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কি অবস্থা বাহার ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ভাই ফোন দিলেন, চলে আসলাম, কিন্তু সামনে এগুলো আবার কি সাজায় রাখছেন? দেখেন, একটা হর্ন। বন্ধুরা, আপনাদের জন্য একটি চমৎকার হর্নের কালেকশন নিয়ে আসছে তন্ময় ভাই। ভাই এটা সম্পর্কে বলেন না প্লিজ। আচ্ছা, দাঁড়ায় বলবো না বসে বলবো? আপনি যেভাবে বলেন। আপনি বসেই বলেন, সমস্যা নাই। আচ্ছা, দাঁড়ায় বলি, যেটা ভালো হয়। দাঁড়ায় বলি, জি, বলতে সুবিধা হবে। জি। বাইকের একটা সমস্যা আমরা খুব রেগুলার ফেস করি, সেটা হচ্ছে হর্নের সমস্যা। জি। নতুন বাইক হোক আর পুরান বাইক হোক, স্টক হর্নে তো সাউন্ড কম থাকে, রাইট। সেকেন্ডলি আপনি বাজার থেকে আফটার মার্কেট যে হর্নগুলো চেঞ্জ করছেন, কিছু হর্নে অনেক বিকট শব্দ থাকবে, তো কিছু হর্নের একদমই সাউন্ডে আপনি পাচ্ছেন না, বা কিছুতে আপনি সাউন্ড পেলেও মেয়াদ যেটা মানে দীর্ঘমেয়াদে এটা ব্যবহার করতে পারছেন না। কেন? হর্নটা নষ্ট হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, ওয়্যারিংয়ের সমস্যা হচ্ছে। জি। এই ধরনের অনেক কমপ্লেইন আমাদের কাছে আসে। আচ্ছা। তো এই কমপ্লেইনগুলো পেতে পেতে একটা সময় আমরা একটা ভালো প্রোডাক্ট পেলাম। এই প্রোডাক্টটাই আসলে আজকে আপনাদের কাছে দেখাবো। ওকে। আমার সামনে যে হর্নটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে অনটি হর্ন। অনটি হর্নটা বাংলাদেশে নতুন এসেছে। এই প্রোডাক্টটা প্রত্যেকটা 1 ইয়ার গ্যারান্টি আছে, অর্থাৎ আপনার ডাইরেক্ট গ্যারান্টি। আচ্ছা। আপনি 1 বছরের মধ্যে হর্নটা কেটে গেলে আমরা হর্নটা চেঞ্জ করে দিব। এবং একটা বিশেষ জিনিস এই প্রোডাক্টে আছে, যেটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে সেকেন্ড কোনো প্রোডাক্টে নাই, সেটা হচ্ছে এটাতে 7 দিনের মাইন্ড চেঞ্জিং ওয়ারেন্টি আছে। মাইন্ড চেঞ্জিং অর্থাৎ আপনি আজকে হর্নটা নিয়ে গেলেন, বাইকে আপনার ফিট করলেন, আপনি ব্যবহার করলেন, আপনার কাছে মনে হলো না ভালো লাগছে না, 7 দিনের মধ্যে আপনি এসে আমার শোরুমে সেম প্রাইসে, অর্থাৎ হর্নটার প্রাইস হচ্ছে আমি বলে রাখি 1300 টাকা, এই 1300 টাকা দিয়ে আপনি যে কোনো কিছু আমার শোরুম থেকে এসে নিয়ে যেতে পারবেন। নট ম্যান্ডেটরি যে আপনার হর্নই নিতে হবে। আচ্ছা। তো 7 দিনের মধ্যে আপনার হর্ন ঠিক থাকা অবস্থায়ও আপনি চাইলে অন্য যে কোনো কিছু এসে নিয়ে যেতে পারবেন। আচ্ছা। আর সাউন্ডের ক্ষেত্রে যদি বলি, এই হর্নের আমি নিজে আমার বাইকে ব্যবহার করছি, এটা একটা জিনিস সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে, সেটা হচ্ছে এটার সাউন্ডটা বিরক্তিকর না এবং আপনাকে পিছন থেকে কেউ বকা দেবে না। আচ্ছা। যতটুকু মার্জিতভাবে একটা হর্ন রাখা উচিত ততটুকু এই হর্নের সাউন্ড আছে। আচ্ছা। আপনাদের যদি কারো কর্কশ সাউন্ড পছন্দ হয় তাহলে এটা কেনার কোনো দরকার নাই। আর কেউ যদি চিন্তা করেন হর্নের কাজ হচ্ছে আপনার সামনের রাইডারকে অথবা সামনের মানুষটাকে সিগন্যাল পৌঁছানো এবং সেটা একটা নির্দিষ্ট লেভেলের সাউন্ডে যাবে, তাহলে আপনার জন্য এটা বেস্ট প্রোডাক্ট। আচ্ছা, বাজায় দেখাবেন নাকি? বাজায় দেখাবো তো আপনাকে আমি অবশ্যই। আগে একটা আনবক্সিং করা যায়? অবশ্যই আমার হাতেই ইনটেক একটা করি নাকি? ইনটেক আনবক্সিং করতে যাচ্ছেন? আমি এটা জাস্ট এই মাত্রই খুলেছি, আমি আপনাকে দেখাই। এই যে। আচ্ছা আচ্ছা আচ্ছা। সবসময় একটা জিনিস মনে রাখবেন, এই হর্নগুলো দুইটা হর্ন পাবেন, একটা হাই এবং একটা লো, এবং সাথে হর্নের যে ক্লিপটা ফ্রি থাকবে। এটা অন্য হর্নে কিন্তু কিনতে গেলে 20 টাকা 50 টাকা বিভিন্ন রকমের প্রাইস আপনার কাছে নিবে, বাট এটা কোম্পানি থেকে ফ্রি দেওয়া আছে। এবং একটা জিনিস হচ্ছে কি মনে রাখবেন, এটা যেহেতু আফটার মার্কেট ক্লিপ না, এটা কোম্পানি থেকে দেওয়া হয়েছে, তাহলে এটার কোয়ালিটিটা নিঃসন্দেহে ভালো হবে, রাইট? কারণ এই ক্লিপের জন্য তারা এই হর্নের বদনাম করবে না, রাইট? তাহলে আপনি আফটার মার্কেটে 20 টাকা 50 টাকায় যে জিনিসটা পাবেন সেটার থেকে আমি বলতে পারি এটার কোয়ালিটিটা অনেক গুণে ভালো হবে, কাজ একই। আচ্ছা ভাই, এইটাতে কি রিলে লাগানো লাগবে কিনা? এই হর্নের কোনো রিলের প্রয়োজন নেই, জাস্ট প্লাগ এন্ড প্লে। না, অনেকে কিন্তু টেনশন করে যে রিলে না লাগালে ব্যাটারি পড়ে যাবে কিনা। এক্স্যাক্টলি, আপনার পাওয়ারফুল যে অন্য হর্নগুলো আমরা বিক্রি করে থাকি, আমাদের কাছে বিভিন্ন রকমের হর্ন পাবেন। জি। তো অন্য যে পাওয়ারফুল হর্নগুলো থাকে এগুলোর জন্য রিলের প্রয়োজন হয়, বাট এই হর্নের ক্ষেত্রে রিলের প্রয়োজন নেই। আচ্ছা। এটার যে মানে মেকানিক্যাল যে বিষয়গুলো প্রত্যেকটা ওইভাবেই করা, যে আপনার গাড়ির যে স্টক হর্নটা যতটুকু পাওয়ার কনজিউম করতো, এইখানে 2টা হর্ন লাগানোর পরেও ঠিক অতটুকু পাওয়ারই কনজিউম করবে, যেটা আপনার বাইকের ব্যাটারিতে অতিরিক্ত কোনো প্রকারের প্রেসার ক্রিয়েট করবে না। আচ্ছা।
সো আপনি আপনার বাইকের রেগুলার ব্যাটারির যে পাওয়ার, ওই পাওয়ার দিয়ে এটা চালাতে পারবেন। এটার জন্য অতিরিক্তভাবে আপনার কোনো রিলে ইউজ করার দরকার নেই। ওকে, তাহলে আমরা একটু শব্দটা শুনি নাকি এখন? আচ্ছা, শব্দটা আপনি যদি শুনতে চান, জি প্লিজ হাফিজ ভাই আমাকে একটু হেল্প করেন। জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এটা আপনাদেরকে ঘুরে বাজান তো দেখি। আচ্ছা, এখন তো আমার শুনাইলেন ভাই, কানের পর্দা এটা ফাটানো। তো আপনাকে দিলাম আমি হচ্ছে ব্যাটারির সাউন্ড কিরকম আসে, জি। আমি রিয়েল বাইকে লাগানো অবস্থায় কেমন সাউন্ড আসে এটাও আপনাদেরকে দেখাবো। আসেন আমার সাথে। ওকে, ভাই ভালোই সাউন্ড আছে। আরেকবার বাজাবো দেখি। R15 আমরা আছি মোটর ট্রাভেলার সামনে। তো হর্নটা কি শোনাবেন একবার? আরেকবার শোনান। হ্যাঁ, অনেক ভালো সাউন্ড। যেটা বলছিলাম যে আমি আমার এই বাইকে আসলে অনেকগুলো হর্ন ব্যবহার করেছি। কিটালা বাইকে যেটা সমস্যা হয়, পানির প্রেসারে হর্ন কেটে যায়। আর হর্নের মধ্যে ধরেন কোনো কিছু দিয়ে তো ঢাকা সম্ভব হচ্ছে না, যেহেতু এটা কিটেড বাইক। যতবার বাইক ওয়াশ করি অতবার আমার হর্ন নষ্ট হয়, হর্নের সমস্যা হয়। তো এই হর্নটা লাগানোর পরে আসলে আজ পর্যন্ত কোনো সমস্যা আমি ফিল করিনি। এটা আমি 1 মাসের উপরে ব্যবহার করছি, তো আমার আরও 11 মাসের গ্যারেন্টি আছে। আচ্ছা, হ্যাঁ, 11 মাসের গ্যারেন্টি আমার আছে। আপনারা দেখেন, আপনারা চাইলে আপনারা নিতে পারেন। Okay. হর্নটি আমাদের কাছে মোটর ট্রাভেলারে আমাদের 2টো ব্রাঞ্চ, মিরপুর 10-এ 2টা ব্রাঞ্চে অ্যাভেলেবেল, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অনলাইনেও আমরা রিসিভ করে স্ক্রিনে শেয়ার করা নাম্বারে ফোন করে অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্টটি পৌঁছে দিব। ওকে, 24 ঘন্টার মধ্যে। আচ্ছা, আর যদি হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে। বাট 3 দিন সময় লাগে সর্বোচ্চ। সর্বোচ্চ 3 দিনে আপনার ঘরের দরজায় প্রোডাক্টটি পৌঁছে চলে যাবে। অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমরা এখানে শেষ করলাম। আমরা অনটি হর্নের সাথে থাকবো ইনশাল্লাহ। আর আপনারা ব্যবহার করে আপনারা একটু রিভিউ বা আমাদের কমেন্টস করে জানাবেন যে ইনশাল্লাহ কেমন হলো, হর্নটা কেমন লাগলো। ব্যবহার করলে অবশ্যই জানাবেন। খারাপ হলে হর্নের যে কোম্পানি, তাদেরকে আমরা ফিডব্যাক দিব। আর ফিডব্যাক দিলেই তারা প্রোডাক্টের ডেভেলপমেন্ট করতে পারবে, ভালো কিছু আনতে পারবে আমাদের জন্য, যেটা আমাদের সবাইকে বেনিফিট করবে। অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।